Welcome to our channel All Tech Solution BD. Please subscribe our channel and press the bell icon only YouTube app. Never miss another update. Thank you. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন অল টেক সলিউশন বিডি এবং আপনাদের সাথে আছি আমি রাকিব হাসান হৃদয়। আজকে যে বিষয়ে ভিডিও করব তার টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আজকে কি বিষয়ে ভিডিও করা হবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি ফাইল ম্যানেজার এর রিভিউ আমি দেখাবো যেটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করে তুলবে। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে অবশ্যই একটা কথা বলার, কথাটা হচ্ছে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। অর্থাৎ যেখানে লেখা থাকে কারেন্ট সেটিং ইজ পার্সোনালাইজ নোটিফিকেশন, ওখানে আপনি ক্লিক করে জাস্ট অল করে দেবেন, তাহলেই আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও আপডেট সহজেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, দেখতে থাকুন ভিডিও। ফিরছি একটি ইন্ট্রোর পর। Subscribe now. Press the bell icon only YouTube app. Never miss another update. Thank you. তো ভিউয়ার্স, ফিরে এলাম আবারও আপনাদের মাঝে ইন্ট্রোর পর। এখন যে ফাইল ম্যানেজারটা আমি আপনাদের মাঝে দেখাবো, সেই ফাইল ম্যানেজারটার নাম হচ্ছে অ্যাডভান্স টুলস প্রো। তো এখানে অনেক কাজ রয়েছে। আমি আপনাদেরকে যদি সম্পূর্ণটা দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে, তবে আশা করছি পরবর্তীতে আরও এর ফিচার্সগুলো সম্পর্কে দেখাবো, বাট এখন শর্টকাট কিছু দেখাবো। কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করবো এই ফাইল ম্যানেজারের। তো অ্যাট ফার্স্ট আমি আমার ফাইল ম্যানেজারটিকে ওপেন করছি। 2 minutes 42 seconds. There are row Advanced Tools Pro. Task Manager. Navigate up button outer grid. Task Manager 287 4000. চলে এলাম আমি আমাদের সেই যে অ্যাপটির নাম বলেছি অ্যাডভান্স টুলস। তো বর্তমানে ফাইল ম্যানেজারের কিছু ফিচার আমি দেখাবো। এই ফাইল ম্যানেজারের কিছু বিশেষত্ব রয়েছে, আমি আপনাদের জানার সুবিধার্থে সেটা বলে দিই। এই ফাইল ম্যানেজারের মাধ্যম দিয়ে আপনারা সিস্টেম, আমাদের ফোন মেমোরিতে ইন্টারনাল স্টোরেজ ব্যতীত আরও কিছু স্টোরেজ রয়েছে যেটা সিস্টেম স্টোরেজ, যেখানে আপনি কিছু ইনসার্ট করতে পারবেন না, বাট সেখান থেকে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় কিছু বের করে নিয়ে আসতে পারবেন। যেমন ধরুন, আপনি যে ফোনের বাই ডিফল্ট রিংটোনটা ইউজ করছেন সেটাই মনে করুন কারো পছন্দ হয়ে গেল। তো সেই ক্ষেত্রে যেটা হয়, কিছু ফোনের রিংটোন কিন্তু ইউটিউবে পাওয়া যায়, আবার কিছু ফোনের রিংটোনগুলো ইউটিউবে পাওয়া যায় না। সো আমাদের অনেক পছন্দ, বাট আমরা টোনটিকে ডাউনলোড করতে পারছি না, নিতে পারছি না। তো তাহলে যেটা হবে, আপনি চাইলে এখন থেকে এই ভিডিওটি দেখার পর আপনার ফোনে থাকা যে সকল রিংটোন, নোটিফিকেশন, সাউন্ড এবং অ্যালার্ম টন এর সাথে ইউআই থেকে যে টনগুলো দেওয়া থাকে, অর্থাৎ সিস্টেম রিলেটেড কিছু টন, সকল কিছু আপনারা চাইলে ইউজ করতে পারবেন বা আপনারা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি দেখাবো এখন সেই ব্যাপারটাই। তো আমি চলে যাচ্ছি, আমার অ্যাডভান্স টুলস ওপেন করেছি, আমি বর্তমানে টাস্ক ম্যানেজারে রয়েছে। আমি এখান থেকে ফাইল ম্যানেজারটা চুজ করে নিব, যেহেতু এখানে অনেক অপশন। সো আমি আপাতত ফাইল ম্যানেজারটাকেই দেখাচ্ছি। এই যে যেটা করবেন আপনারা, অবশ্যই অ্যাডভান্স টুলসটা ওপেন করবেন। ওপেন করার পরে
আমরা সকলেই জানি এই যে ন্যাভিগেটর বাটন, এই ন্যাভিগেটর বাটনটা সাধারণত অন্যান্য অ্যাপের ক্ষেত্রে ব্যাকের কাজ করে, তবে এখানে কিন্তু ন্যাভিগেটর বাটনটা ব্যাকের কাজ করবে না। এখানকার এই ন্যাভিগেটর বাটনটা আপনাকে ন্যাভিগেশন মেনুর যে কাজ সেটা করবে। অর্থাৎ এখানে উল্লেখ করা নেই যে শো ন্যাভিগেশন ড্রোর বা ন্যাভিগেশন মেনু বাটন, সো এখানে শো করছে ন্যাভিগেটর বাটন। তো আমি এই ন্যাভিগেটর বাটনেই ক্লিক করছি। Navigate up button. Double tap to activate. Advanced Tools Pro, 1 of 55 in list 55 items. চলে এসেছি ন্যাভিগেটর বাটনে অর্থাৎ ন্যাভিগেশন মেনুতে। এখান থেকে আমি ফাইল ম্যানেজারটা চুজ করে নিব। Icon 2 button. File Manager 2 of 55. এই যে পেয়ে গেছি ফাইল Double tap to ম্যানেজার। activate. তো আমি ফাইল ম্যানেজারে ক্লিক করছি। আপনারাও সিম্পলি আপনাদের ফোন থেকে সেম ওয়েতেই ক্লিক করবেন। File Manager. Navigate up button out of list. আচ্ছা, ফাইল ম্যানেজারে Double আসার tap to পরে activate. এখানে কি কি অপশন রয়েছে, অপশনগুলো আমি আপনাদেরকে একের পর এক সবগুলো দেখিয়ে দেব, শুনিয়ে দেব। আপনারা এই অপশনগুলো শুনে নিজেরা আইডেন্টিফাই করতে পারবেন যে কোনটা আপনাদের প্রয়োজন। Selected File Manager. এই যে ফাইল ম্যানেজারটা সিলেক্ট হয়ে রয়েছে। এখন যদি এখান থেকে আপনার টাস্ক ম্যানেজার বা আদার্স কোনো অপশনে যেতে হয়, তাহলে আবারও কিন্তু এই ন্যাভিগেট আপে Navigate প্রেস up করতে হবে। button. প্রেস করলে আপনারা Double সব tap to অপশনগুলো activate. দেখতে পারবেন। তো এখন একের পর এক আমরা অপশনগুলো দেখি। Selected File Manager. সিলেক্টেড ফাইল ম্যানেজার। Tab. Double tap to activate. এখানে বেশ কিছু ট্যাব রয়েছে, এই ট্যাবগুলো বলে না যেহেতু, সেহেতু এখানে প্রেস করার প্রয়োজন নেই। More options. এখানে মোর Double tap অপশনস to activate. রয়েছে। Double tap and hold to long press. মোর অপশনে বেশ কিছু অপশন, যদি Pop-up অপশনগুলো বলি। window. Hide system storage in list. এই সিস্টেম Double tap to স্টোরেজটা activate. আপনাদের যদি হাইড থাকে, যদি দেখতে না পান, তাহলে অবশ্যই এখানে এসে শো সিস্টেম স্টোরেজটা পাবেন, এখানে ক্লিক করবেন। Help. Double Help. tap to activate. Stop recording button out of list. Help in list window pop-up window. তো এই দুটো অপশন Double এখানে, tap to activate. হাইড সিস্টেম স্টোরেজ এবং হেল্প। হেল্প থেকে তো জানেননি সচরাচর কি হয়। হেল্প অপশনটা হচ্ছে এর জন্য আপনার এই অ্যাপের কোনো কাজ বুঝতে না পারলে হয়তো বা সেই বিষয়ে ইনফরমেশন পাবেন, অথবা কোনো ফিডব্যাক দেওয়ার জন্য আর কি, এগুলোর জন্য আর কি হেল্প। তো যাই হোক, আমি এখান থেকে ব্যাক করছি। Back button up. File Manager. More options. Double tap to activate. Double home. আচ্ছা, এখানে হচ্ছে হোম, এখানে ক্লিক নেবে না। System read only 3.03 gigabytes 0B free. Column 1 in grid 1 row 2 columns. এই যে আমার হচ্ছে সিস্টেম, Double tap to activate. Double tap and hold to সিস্টেমের long press. যে ইনফরমেশনটা সেটা কিন্তু আপনারা পেয়ে গেলেন। অর্থাৎ এখানে আমাকে ঢুকতে হবে। কি লেখা আছে? System read only 3.03 gigabytes 0B free. Column 1 in grid 1 সিস্টেম row রিড 2 অনলি columns. 3.03 Double গিগাবাইট tap to activate. টোটাল, Double tap and hold to long press. আর হচ্ছে 0 বাইট ফ্রি রয়েছে, অর্থাৎ এক অংশ এখানে খালি নেই। আপনাদের কিছু কিছু ডিভাইসে হয়তো আপনারা খালি জায়গা পেতে পারেন, বাট খালি জায়গা পেলেও কিন্তু এখানে কোনো কিছু রাখতে পারবেন না। তো যাই হোক, আমি সিস্টেমে চলে গেলাম। File Manager 19. Navigate up button out of grid. এই Showing যেখানে বলে items 1 to দিচ্ছে 18 of 19. ফাইল Double tap ম্যানেজার to activate. 19, অর্থাৎ এখানে 19টা আইটেম রয়েছে, অর্থাৎ এর মধ্যে 19টা ফাইল ফোল্ডার সহকারে 19টা আইটেম রয়েছে। এখন আমি দেখাবো, অবশ্যই আমি সিস্টেমের মধ্যে যাব। সিস্টেমের মধ্যে গেলে আমার প্রয়োজনীয় ফাইলগুলো আমি পাবো, বাট এখানে অনেক কিছু রয়েছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমার যে কাজটা সেটার জন্য সিস্টেমে যেতে হবে। আপনারা আপনাদের মতো করে দেখে নিতে পারেন। Selected File Manager 9 tab. More options. Device root. এগুলো এভাবে রয়েছে, ডিভাইস রুট, ACCT March 10th 1970 row 1 column 1 in grid এগুলো 6 হচ্ছে rows 3 ফোল্ডার columns. ACTT, এগুলো হচ্ছে Double tap to ফোনের activate. Double tap and ফোল্ডার hold আর to কি। long press. এই ফোল্ডারের মধ্যে বিভিন্ন রকমের ফোনের জন্য প্রয়োজনীয় ফাইলগুলো রাখা রয়েছে, যে ফাইলগুলোর মাধ্যম দিয়েই কিন্তু আমাদের ডিভাইসগুলো চলে। আর যদি আমরা ফোন রুট করে কোনো ফাইলগুলো ডিলিট করে দিই, এমন কিছু ফাইল রয়েছে যেটা ডিলিট করে দিলে কিন্তু আর কাজ করবে না ফোন। তো যেহেতু আমার রুট অ্যাক্সেস নাই, সেহেতু কোনো কিছু ডিলিট করতে পারবো না। আপনাদের যাদের রুট অ্যাক্সেস থাকবে না, তারা এই বিষয় নিয়ে একদম চিন্তামুক্ত থাকবেন। আপনাদের কোনো কিছুই ডিলিট করার প্রয়োজন হবে না, বা ডিলিট করতে পারবেন না চেষ্টা করলেও। আচ্ছা, তারপরের ফোল্ডার দেখি কি রয়েছে। Bin January 1st এই যে bin। 2009 11B column 2. এটা Double একটা tap to ফাইল, activate. Double 11 tap and বাইট hold to এটার long press. সাইজ। Config March 10th 1970 column 3. এই যে কনফিগ, এটা একটা Double ফোল্ডার, tap to এর মধ্যে activate. অনেক Double কিছু tap and hold রয়েছে। to long press. আমি সেগুলো দেখাচ্ছি না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। Cust May 13th 354 row 2 column 1. কাস্ট Data August ডেটা, Dave August 12th 23 04. ETC January 1st
MNT, March 10th. MNT, OM, January 1st, 2009. OEM. Column 3. Prog, January 1st. Proc, Product, January Product. 1st, 2009. Res, January 1st. Res, SD card, January SD 1st, card. 2009. 21B, row 5, column 1. এটা হচ্ছে আপনার Double tap to activate. 21B Double tap and hold to long press. হয়তোবা এসডি কার্ডের কিছু ফাইল এখানে ব্যাকআপ হয়তোবা থাকতে পারে। ফাইলটা যদি আমরা অ্যাক্সেস নিতে পারি তা সম্ভবত এখান থেকে নেওয়া যাবে না। Storage, March 10th, 1970, column 2. স্টোরেজ, Sys, March 10th, Sys, 1970, অর্থাৎ column 3. এটা কিন্তু Double tap SOS to activate. সেই Double tap and সিস্টেমের hold to long press. সিস আর কি। তো যাই হোক আমরা যাব সিস্টেম ফোল্ডারে। এই তো System, January 1st, আমরা পেয়ে গেছি 2009, row 6, সিস্টেম column ফোল্ডারে। 1. Double tap to activate. Double tap and hold to long press. তো আমরা এই সিস্টেম ফোল্ডারটাকে ওপেন করব সিম্পলি। File Manager 18. Navigate up, button, out of grid. তো এই সিস্টেম ফোল্ডারের মধ্যে রয়েছে 18টি আইটেম। আমি একের পর এক দেখাবো। অবশ্যই যেহেতু আমরা রিংটোনের জন্য খোঁজ করছি তাহলে অবশ্যই আমরা মিডিয়াতে যাব, বাট এখানকার আরও কিছু রয়েছে, আমি সবগুলো বলে দিব। Apex, January 1st, যেগুলো 2000. Device বলার root মতো system, হবে out of আমি grid. অবশ্যই More সেগুলো বলে options. দিব। Double tap to activate. Double tap and hold to long press. তো সিম্পলি আপনারা সোয়াইপ করলে এগুলোই পাবেন। Device root system. Apex, January 1st, Apex, 2009, row এগুলো 1, অনেক column 1, কাজের। in grid, 6 rows, 3 columns. App, January 1st, 2009, column 2. এই যে এটা হচ্ছে অ্যাপ। Double tap to activate. Double tap and hold to long press. ধরুন আপনার ডিভাইসে ইনস্টল করা যে ব্লুটুথ অ্যাপটা রয়েছে সেটা আপনি কাউকে শেয়ার করতে চান, তাহলে আপনারা এই অ্যাপের মাধ্যম দিয়েও শেয়ার করতে পারবেন। একদম ডিভাইসের শুরু থেকে যে ফাইলগুলো দেওয়া ছিল ঠিক সেগুলো। Bin, January 1st, 2009, column 3. এখানেও বিন রয়েছে, Double tap to এর activate. মধ্যেও বেশ Double tap and কিছু hold to long press. ফোল্ডার বা ফাইলস আপনারা পেয়ে যাবেন। আবার কিছু কিছু ফোল্ডারে কিন্তু নো ফাইল শো করবে এবং কিছু কিছু ফাইলের অ্যাক্সেস ডিনাই শো করবে, অর্থাৎ সেই ফাইলগুলোর অ্যাক্সেস আপনি নিতে পারবেন না। তবে টেনশন নেই, এগুলোর অ্যাক্সেস নেওয়ারও প্রয়োজন নেই। Cust, January 1st, 2009, কাজ row 2, সেম column 1. ওয়েতেই এগুলোই রয়েছে। Data app, January 1st, ডেটা 2009. অ্যাপ, ETC, January. ইটিসি, Fonts, January. ফন্টস। Framework, January 1st. ফন্টস থেকে আপনার Fonts, ফোনে কি কি January 1st, ফন্ট রয়েছে এগুলো 2009, দেখতে column পারবেন। 1. তারপরে ফ্রেমওয়ার্ক, Framework, January 1st, Framework 2009, থেকেও column 2. Double tap to activate. আপনারা Double tap and দেখে hold to নেবেন long যদি press. আপনাদের প্রয়োজন পড়ে এগুলো দেখার। Lib, January 1st, Lib. 2000. Lib 64, January 1st, 64. 2009, row 4, column 1. আচ্ছা, এটা হচ্ছে যেহেতু Double tap আমার to এই activate. Double tap and hold to long press. আমার এই ডিভাইসটা যেহেতু 64 বিটের, সো এখানে এই জন্য লিভ 64 বলে একটা ফোল্ডার রয়েছে। আর যাদের ডিভাইস 64 বিটের নয় তাদেরটাতে লিভ 64টা থাকবে না। Media, January 1st, 2009, column 2. আমরা চলে এসেছি আমাদের Double tap to মিডিয়ায়। activate. Double But tap আমি and আরো hold to long press. আপনাদের সুবিধাতে ফোল্ডারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, বাট আমিও দেখিয়ে দিচ্ছি। Prev app, January 1st, 2009, column Prev 3. Product, January 1st, প্রোডাক্ট সেম 2009, ওয়েতেই AP, এখানেও row যা 5, রয়েছে column 1. ওখানেও তাই রয়েছে। যার Double কারণে tap to আপনাদের activate. একটু Double tap and hold to long press. অসুবিধা হতে পারে, বাট অসুবিধা মনে না করে আপনারা আপনাদের মতো করে সবকিছু দেখে নেবেন। System_UXT, January 1st, 2009, 11B, column 2. এগুলো সবকিছু ফাইল। Double tap. USR, January 1st, 2009, column 3. ইউজার ফোল্ডার, Double tap. Vendor, January 1st, 2009. Xbin, January 1st, 2009, column 2. তো এগুলো হচ্ছে ফোল্ডার আর কি। Bill, Rock, আরো রয়েছে। January 1st, 2009, 10.7 kilobytes, column 3. এটা হচ্ছে ফাইল। Stop recording, তো button. এই কয়টাই রয়েছে, আমি এখন মিডিয়াতে চলে যাব। Product. Media, File Manager 4. Navigate up, চলে এসেছি button, out of মিডিয়াতে। grid. মিডিয়াতে items আসার 1 to 4. পরে এখন Autonomy. যেটা দেখাবো, এখানে হচ্ছে আপনারা দেখেন, সোয়াইপ করলেই বুঝতে পারবেন। Navigate up, tab. More options. Device root. Audio, January 1st, 2009, column 1, in grid, 1 row, এখানে 3 columns. অডিও, অর্থাৎ ফোনে যে Double অডিওগুলো tap to রয়েছে activate. সেগুলো Double tap আপনারা and hold to long press. এর মধ্যে আবার ফোল্ডার সাজানো রয়েছে। তারপরে রয়েছে Theme, January Theme. 1st, 2009, column 2. আমি যেহেতু রেডমি ইউজ Double tap করছি to এখান activate. থেকে হয়তো Double tap রেডমির and hold কিছু to long থিম press. আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন, আমি দেখছি। File Manager 8. Navigate up, button, এখানে out of 8টা grid. আইটেম রয়েছে। Showing items 1. Data, January 1st, 2009, row 1, Data. column 1, in grid, 2 rows, 3 থিমের columns. ডেটাগুলো পাবেন। Customize, January 1st. কাস্টমাইজ, Default, January 1st. ডিফল্ট, New_mod_icons, January 1st, 2009, row 2, column 1. নিউ মড Custom_online_ids.mrm, January 1st, এগুলো হচ্ছে 2009, আর কি ফাইল আর কি। 179B, column 2. তো Default.mtz, January 1st, এগুলো আপনারা try 2009, করে দেখতে 22B, পারেন। column 3. থিমের ফাইলগুলো এমটিজেড Double tap হয়, to activate. সো আপনাদের প্রয়োজন পড়লে আপনারা এগুলো দেখে নিতে পারেন। Icons_version.
team_compatibility.xml. আমি এটা Back ওপেন button. করছি Out না, of grid. Window navigation bar. আমি এখান File থেকে ব্যাক manager করে 4. গেছি। Theme. January 1st. Audio. January 1st. Device. Theme. Wallpaper. January 1st, 2009. Column 3. এখানে রয়েছে Double ওয়ালপেপার। tap to activate. আপনারা Double tap and hold to long ওয়ালপেপারগুলো press. এখান থেকে চাইলে এখান থেকে মেবি শেয়ার করা যাবে। আমি যেহেতু দেখিনি এই ব্যাপারগুলো খুব একটা, আর এগুলোর আমার প্রয়োজন পড়েনি, আমার যেটা প্রয়োজন পড়েছে জাস্ট সেটা দেখেছি। BootAnimation.zip. January 1st, 2009. 71.3 kilobytes. এটা Column 1. হচ্ছে bootAnimation.zip। Double tap to activate. এই Double tap জিপের and hold to মধ্যে long press. হচ্ছে আপনার ফোন চালু হওয়ার সময় যে অ্যানিমেশনগুলো দেখায় সেই ফাইলগুলো আপনারা দেখতে পারবেন। এই ফাইলটাকে এক্সট্রাক্ট করে নিয়ে দেন আপনারা আপনাদের মতো করে দেখতে পারবেন। আমি সেটা আর দেখাচ্ছি না, আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। Audio. January 1st, 2009. Column তো 1. আমি এখন দেখাবো অডিও। Double tap track. অডিওতে File চলে manager এলাম। 5. Navigate. এখানে 5টা আইটেম রয়েছে। Selected. File manager এর 5. মধ্যে হচ্ছে Tab. More. Device. Alarms. January Alarms. 1st, 2009. Column 1. In grid. 1 row. 3 columns. এখানে হচ্ছে অ্যালার্মের যে রিংটোনগুলো tap to আমার activate. ফোনে, Double tap and অর্থাৎ hold to long রেডমি press. ফোনের যে অ্যালার্মের রিংটোনগুলো সেগুলো আমি এখানে যদি প্রবেশ করি তাহলে দেখতে পারবো। আপনাদের যাদের যে ডিভাইস সেই ডিভাইসে সেই টোনগুলো আপনারা দেখতে পারবেন। Notifications. January 1st, এর মধ্যে হচ্ছে 2009. Column নোটিফিকেশন 2. সাউন্ড, Ringtones. January এর মধ্যে 1st, হচ্ছে 2009. ringtone। Column 3. UI. January এর মধ্যে 1st, হচ্ছে 2009. Column 1. ইউআই এর যে Double সাউন্ডগুলো tap to থাকে activate. লাইক Double tap and hold to long press. টাচ সাউন্ড, তারপরে হচ্ছে আপনার আরো বেশ কিছু সাউন্ডগুলো রয়েছে, সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। Create_symlink_for_audio timestamp. January. Alarms. January তো 1st, আমি 2009. Column 1. Double tap আপনাদের to সুবিধার্থে activate. ringtone Double গুলো tap and hold to দেখাচ্ছি। long. Notification. Ring. File manager 25. এখানে হচ্ছে যেহেতু আচ্ছা, Xiaomi ডিভাইস সেহেতু 25টা রিংটোন রয়েছে। সো এর মধ্যে আমি একটা রিংটোন আপনাদেরকে প্লে করে দেখাবো। Spacech.org. Orange.org. January 1st, 2009. 361.4 kilobytes. Row 7. Column 3. আচ্ছা, এই রিংটোনটার নাম Double tap হচ্ছে to activate. Double tap and hold to long press. এই রিংটোনটার নাম হচ্ছে অরেঞ্জ। তো এই অরেঞ্জ রিংটোনটা আপনারা অনেকেই শুনে থাকবেন। আমি হচ্ছে পুরোটা দেখাবো না, কেননা যেহেতু ভিডিও ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন, সো আমি চাই না যে পুরো রিংটোন দেখানোর কারণে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক পড়ুক। সো আপনাদের জানা ও শোনার সুবিধার্থে হালকা করে আমি টোনটা দেখাচ্ছি। Music. Orange.org. 9%. 22%. Stop recording. Button. Double tap to activate. এটা হচ্ছে আমার সিস্টেম রিংটোন আর কি। Back button. Window navigation bar. File manager 25. যদিও রিংটোনটা Orange.org. আপনাদের সুবিধার্থে পুরোটাই দেখানো হয়ে গেছে। তো এটাই হচ্ছে সিস্টেম রিংটোন। এখন যদি মনে করেন এই অরেঞ্জ রিংটোনটা আপনার কোনো প্রতিবেশীর বা আপনার কোনো ফ্রেন্ডের বা কারো একজনের পছন্দ হয়েছে, আপনার কাছ থেকে টোনটা চাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, সেক্ষেত্রে এই অরেঞ্জ Spacech.org. বা Toyrobot.org. এই ফাইল যে কোনো ফাইলটার উপরে লং প্রেস করবেন। January. Select 1. এটা আমি পোকোর উপরে লং Showing প্রেস items করলাম, 10 to 25 of এটা 25. একটা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আপনাদের বেশি রিংটোনের প্রয়োজন পড়ে তাহলে Battery 91. Device root system. Media. More options. মোর অপশন থেকে Pop up. Grid view. Card list. Select all. এই যে সিলেক্ট অল Double tap রয়েছে। to activate. Select 25. Navigate up. Button 25টা out of আইটেম list. সিলেক্ট হয়ে গেল। তো এখন আমি যেটা করব, এই রিংটোনগুলোকে অবশ্যই আপনাকে কপি করে নিতে হবে। কপি করার জন্য আমি কপি বাটনে প্রেস করছি। Move. Out of grid. Copy. এই যে কপিতে ক্লিক করলাম, File manager 25. Poco.org. January. কপি হয়ে গেছে। এখন আমাদেরকে পেস্ট করতে হবে। পেস্ট করার জন্য অবশ্যই এখান থেকে ব্যাক করতে হবে। Back button. File manager 5. Back আমি আরো button. ব্যাক Out of করছি, grid. Window navigation bar. File manager 4. আরো Audio. ব্যাক করছি। এই যে Back অডিও button. Out of ফোল্ডারগুলো, grid. File manager 18. Navigate up. যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি যে এই যে ফোল্ডারগুলো রয়েছে, এই ফোল্ডারগুলোতে বা এই সিস্টেমের কোথাও কিন্তু কিছু নেওয়া যাবে না। সো অবশ্যই আমাকে ব্যাক করতে হবে। ব্যাক করে ইন্টারনাল স্টোরেজ বা এসডি কার্ডের ইয়েতে কোথায় ফাইল ম্যানেজারের শুরুতে আসতে হবে। তো আমি Back চলে আসছি, button. Out of grid. File manager 19. Navigate up. আর একটা ব্যাক করবো আমি। Back button. Window File manager. Navigate up. এটা আমি ফাইল ম্যানেজারে চলে এসেছি। এখন আমি এইগুলোকে, যেহেতু আমার এখানে আপাতত এসডি কার্ড নেই, সো আমি ইন্টারনাল স্টোরেজে সব কিছু পেস্ট করব। আপনারা যদি আপনাদের এসডি কার্ড রেখে থাকেন তাহলে অবশ্যই এসডি কার্ডেও পেস্ট করতে পারবেন।
19 minutes. Stop recording. Cancel. FTP. Not. Internal shared storage. 102.25 gigabytes. 54. File manager ইন্টারনাল 41. স্টোরেজ চলে Navigate এলাম, up. এখানে But 41টা আইটেম রয়েছে। আমি সিম্পলি এগুলোকে আমি হচ্ছে night. August 8 6. Notification. Pictures. Podcasts. Column 2. Cute music light. Roll. Random. July. Ringtones. August. Sepalacy underscore extends. Share August 1st Share it 15:31. ফোল্ডারের Row মধ্যে 11 column 1. ধরুন শেয়ারের মধ্যে আমি Double পেস্ট tap করে to দেব। activate. Double tap and hold আমি to lock. শেয়ার ওপেন File করলাম। manager 11. Navigate up button out of grid. ওপেন করার পরে এই যে এখানে 20 minutes. Cancel. Videos. August 1st. Cancel. Paste 25. যে পেস্ট 25 রয়েছে, এই পেস্ট 25 এ ক্লিক করলে এখানে এটা পেস্ট হয়ে যাবে। Copying. Carousel.org. File manager এই আপনারা 36. দেখছেন Navigate ফাইলগুলো up কপি হয়ে button. গেল, এখানে Double tap to activate. 36টা আইটেম হয়ে গেল। দেখুন এই যে আমার Iceland.org. Orange.org. এই যে, January এই 1st, সেই orange, 2009. এই ringtone টা কিন্তু চলে 361.4 এসেছে। kilobytes. Roll. এই যে Poco.org. এই যে পোকোর রিংটোন। Music. 2%. 20 minutes. Play. Poco. 16%. Play. But. Poco.org. 29%. Play. Button. আমি কিন্তু Double পোকোর tap to রিংটোনটা activate. অলরেডি প্লে করে ফেলেছি। সো আপনারা এইভাবে করে আপনাদের মতো করে টনগুলোকে ইয়ে করতে পারবেন। তো এখন আরেকটা বলার Back. বিষয়, Button. File manager 36. যদি আপনারা মনে করেন আপনাদের যারা ফিচার ফোন ইউজ করে থাকেন অর্থাৎ কিপ্যাড ডিভাইসগুলোতে এই রিংটোনগুলো নিতে চান, তাহলে যেটা করতে হবে, এখানে যেহেতু ওজিজি ফাইল দেওয়া রয়েছে, এই ওজিজি ফাইলগুলো কিন্তু কখনোই আপনার কিপ্যাড বা ফিচার ফোনে সাপোর্ট করবে না। সো আপনারা আপনাদের মতো করে যারা যে কনভার্টার ইউজ করে থাকেন সেই কনভার্টারের মাধ্যম দিয়ে এই ফাইলগুলোকে আপনারা MP3-তে কনভার্ট করে আপনাদের ফিচার ফোনে শেয়ার করে দিতে পারবেন। তো ফিচার ফোনে পার করে দিলে সেই ক্ষেত্রে ফিচার ফোনে ওই টনগুলো ইউজ করা যাবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়, আশা করি ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ঠিক আছে, এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই, আবারও পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয়ের উপরে। আল্লাহ হাফেজ।